আসসালামু আলাইকুম। জিএম ক্যাপিটাল অটো সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, দেখতেছেন নিসান এক্সটেল। তো গাড়িটা আমি সেলফ দিতেছি, বাট স্টার্ট হইতেছে না। তো প্রবলেমটা ছিল, গাড়িটা স্টার্ট হয় না, রাস্তার ভিতরে অফ হয়ে যায়। তো কাস্টমার আমাদেরকে কল করার পরে আমরা যাওয়ার পরে দেখেন ফুয়েল পাম্প লো ফুয়েল প্রেশার, এই ফল্ট কোড আসছে। তো আমরা যদি ইবি সিস্টেমে ঢুকি দেখি, তো এইখানেও দেখেন ইঞ্জিন সিস্টেমেরই ফল্ট কোড আসছে। তো কাস্টমার দেখেন মিটারের ভিতরে তেল আছে, দেখেন হাফ ট্যাঙ্কির একটু কম তেল আছে, দেখাইতেছে তেল আছে। তো আসলে সমস্যাটা ওইখানে না, সমস্যাটা হলো ট্যাঙ্কিতে তেল নাই, কিন্তু মিটারে দেখাইতেছে তেল আছে। আর এটা খুব কিন্তু মিটারে দেখাইতেছে তেল আছে। আর এই প্রবলেমটা নিয়ে আমরা সবসময় কাজ করি। নিসানে এই সমস্যাটা যখন হয় একদম মাথা খারাপ করে ফেলায়। এই ধরনের যদি প্রবলেম হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন।